এই কাজটুক কত মিনিটের? 3 মিনিট মতো লাগবে, লাগবে 2 মিনিট 45 সেকেন্ড, মানে 2 মিনিটে হয়ে যাবে। এই কাজটা করতে কতটা সময় লাগলো? এটি 1 ঘন্টা 2 মিনিট 30 সেকেন্ড। এই কাজটা প্রসেসিংটা কিভাবে হয়? ডিজাইন কোথা থেকে করা হয়? আর ডিজাইন আলাদা কম্পিউটার থেকে তৈরি করা হয়, তারপর এখানে তারপরে ল্যাপটপের মাধ্যম থেকে এটা চালানি, পেন ড্রাইভের মাধ্যম থেকে। তারপর এইখানে কিভাবে কাজ করে? এখানে ল্যাপটপের মাধ্যমে মাপ যোগ দিয়ে এটা চালানো হয়। আমি তো টেনশনে পড়ে গেছি মেলা ওটা হয়ে গেছে, পাঁচির হয়ে গেছে, আপনি কাট মারতেন তাড়াতাড়ি। ওইটা তো হাতে পাবে না মনে হচ্ছে। কি হাতে পাবেন না? ডিজাইন সব হাতে পাবে, হাতে পাবে। ডিজাইন ওইখানে তুললি তো করতে পারবে। আমি তো তুললি দেখছি যে গোলাপ বাড়ি যাবে। গোলাপ বাড়ি কিন্তু তোমার এটা কেন বাড়ি যাবে ওই দিনে গেলে যদি শত দাগ দিতে দিতে ওই বিটা আপনি ডিজাইন কেটে দেবেন, ও বরাবর বাড়িটাই যাবে। কত টাকা দিছে ও? 800 পাবটি নাই না। মেজারমেন্ট টেপটা নিয়ে সত্যি জায়গায় সমানটা থেকে নি। আচ্ছা থাক থাক লাগবে না। এই যে দরজা দিকে এই ডিজাইনটা আছে মনে হয় আপনার। কি ওডি করা হয়ে গেছে পিছনে তার? সেম আছে, বেশি জোর দেবো। এদিকে এদিকে আর একটু দেন। থাক, সামনে টানতে হবে না? না না না, চলে আসলো। এই দাগ না, এই দাগ না। হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। আগে পিছে হুম।
শুধু একটাই। ছোট্ট এই ডিজাইনটি কমপ্লিট।
এটার উপরে আর একটা কাজ আছে। ডিজাইনটা ফুটতে নেই। এটা করি মুখে কিনতে হতে সেদিন নাকি পাচ্ছি চাই ম্যাচিং এর কাজ কাম করতে দেখো বুঝলেন এটা ঘটনা শুধু মাইক দেবেন পাচ্ছি চাই নাটকের মতো আর দরজা ডিজাইন কেমন কি নেন হয়ে গেল দরজা নিয়ে আনতে হবে আজকে না কালকে আনবো না কয়টা? চারটে। 5টা। কেরাম দরজা নেবেন আপনি? ডিজাইনের উপরে ডিপেন্ড করে। মানে ডিজাইন চয়েস করেছেন? ডিজাইন তো চয়েস করে দিন মানে আমাদের কাছে যে ডিজাইনগুলো আছে এগুলো দেখি ভিতরে যদি হয় সে আপনার আপনার ভেতর দেখে নিতে পারেন কম্পিউটারে অ্যাভেলেবল দরজা ডিজাইন আছে। এটা একটা ডিজাইন এটা একটা ভালো ডিজাইন, এটা নিতে পারেন। তারপরে আপনার কি বিল্ডিং ঘর? তাহলে একটা 3D কাটিং নিতে পারেন। 3D কাটলে হাতের থেকে ভালো হয়। হাতে কাটলে যেরকম হয় না, এটাকে আপনার পাতাগুলো ঢাল ঢাল হবে। হ্যাঁ, 3D কাটলে মেন দরজাগুলো 3D কাটলে পারেন, মানে ছবির মতন ডিজাইন হবে। এখানে দেখেন এটা সার্চ দিলে পাবো পাতাগুলো দেখেছেন, মানে মনে হচ্ছে গাছের পাতা মানে ঢাল ঢাল হয়েছে। এটা হচ্ছে 3D কাজ। 3D তে আপনার অনেক সময় লাগে, কিন্তু ডিজাইনগুলো সেরকম হয়। আপনি যদি মেন দরজা একাড্ডা কাটতে চান 3D কাটতে পারেন। হ্যাঁ, পাতাগুলো যেরকম ছবিতে দেখবেন সেরকম হবে, মানে কোনো আপনার পরিবর্তন নাই। পাতাগুলো এইগুলো কিন্তু ঢাল, আর 2D কাটলে দেখেন এরকম হবে। 2D কোনোই নাই, ঢাল নাই। ওইখানে আছে পরে দরজা এটা 3D কাটতে। তারপরে এর আগে এটা আছে 2D, একটা ডিজাইন আছে। কোন ডিজাইন আছে? আপনি দরজা নিয়ে আসেন ফাংশন। এই একটা ডিজাইন এটা করতে পারেন, এটা 2D। তো কাল নিয়ে আসুন ভেবে দিন নিয়ে আসি নিয়ে আসেন না আপনি, বহুত ডিজাইন আছে কম্পিউটার আপনি
এমনি কোনো রকম তিন চার মিনিট হলেই হবে। এই কাজটুক কত মিনিটের? 3 মিনিট মতো লাগবে 2 মিনিট 45 সেকেন্ড, মানে 2 মিনিটে হয়ে যাবে।
এই যে কাঁথা এই যে না এই না আচ্ছা ফুল রঙের দাবি আপনারা দিলে আপনার এই কত হবে 65 টা কত মিলি হইছে এই কাজটা করতে কতটা সময় লাগলো? এটি 1 ঘন্টা এই 2 মিনিট 30 সেকেন্ড। এই কাজটা প্রসেসিংটা কিভাবে হয়? ডিজাইন কোথা থেকে করা হয় আর ডিজাইন আলাদা কম্পিউটার থেকে তৈরি করা হয়। তারপর এখানে তারপরে ল্যাপটপের মাধ্যম থেকে এটা চালানি পেন ড্রাইভের মাধ্যম থেকে। তারপর এইখানে কিভাবে কাজ করে? এখানে ল্যাপটপের মাধ্যমে মাপ যোগ দিয়ে এটা চালানো হয়। নতুন ডিজাইন মিস্ত্রি আছে নাকি? এটা আসলো আরও ফেসিলিটি এটা চলে গেছে। কি সমস্যা? পাশের এলাকায় যেটা মেশিন বসছে ওর এখানে কাছে আসতো ও দূরে হেলেছে এদিকে চলে গেল। এটা আর ডিজাইন কোন জায়গায় দেখলা? এগুলো সব হ্যাঁ বোর্ড হ্যাঁ আমার দুটো তুইলি বাড়ি চলে যায় রাতে গেছে মানে মানে শেষ এই কাজ এরকম এরকম 10 মিনিট হয়ে গেল।
করো করে দেখো এটা ভিডিও সাইড আপনারা দেখছেন আধা ঘন্টা থাকে ওইটুকুই আমার মেলা। বিভিন্ন আপনি ইউটিউব চ্যানেল ছাড়বেন তো এই তো আচ্ছা দু একদিন যাক আপনাকে আমি আপনার বাসা কোথায়? আমার বাসায় রাজশাহী। আচ্ছা পেছনে এসে বলেন, ক্যামেরার সামনে যাবেন, এখানে বলবেন। এখানে কি কাজ হয় মূলত এটা? এখানে আপনার ওই কম্পিউটারতে ডিজাইন করা আনার পরে এখানে মেমোরিতে সেট আপ দিলে এটা অটোমেটিকলি চলবে। তারপরে তারপরে ও স্টেপ বাই স্টেপ আপনার মাল কেটে যাবে। আর ওখান থেকে আপনার মেন সময় ইয়া হলো আপনার ওখান থেকে ডিজাইনটা করে দিতে হবে কম্পিউটারতে, তারপর এখানে সেট আপ দিলেই আপনার এই কাজটা সম্পূর্ণ।